আমাদের মধ্যে থেকে রায়হান কিন্তু উইন হয়ে গেছে নো হাসার চ্যালেঞ্জে। আর এই যে রায়হান দুই রায়হান ফাইনালে গেছিল, এক রায়হান এই যে কি অবস্থা, মানে মুখ ধরে আস বাইরে আস্তে আস্তে আমার পেট ফুলে গেছে। অনুমতি কি ওই কুপিনে বুন দেখে তারিখ তুইলে আর আস্তে আস্তে শেষ বাইরে গেলুগা। এই যে লাস্ট মুহূর্তে দুই রায়হান কিন্তু ফাইনালে গেছে।